সমস্ত কিছু খুব ভালোভাবে মিটে গেছে, খুব সুন্দরভাবে দিনটা কেটেছে। আর অনুষ্ঠানের সমস্ত কিছু খুব ভালো হয়েছিল, রান্নাবান্নাগুলোও ভীষণ ভালো হয়েছিল। আর খালি একটাই একটু গন্ডগোল ছিল, তো ওই তোপসে ফ্রাইটা একটু ড্যামেজ মতন ছিল তোপসেগুলো, তো তাছাড়া খুবই ভালো হয়েছে। সমস্তটা ড্যামেজ ছিল না, কিছুটা ওই রকম হয়ে গেছে। যাই হোক, সবাই ভীষণ হেল্প করেছে, খুব ভালোভাবে দিনটা কেটে গেছে। আর সেই কালকে এসে থেকে গিফটগুলো কখন খুলবে, মা গিফটগুলো কখন খুলবে, সে পাগল করে দিচ্ছে। সে কালকে কাটিয়ে কাটিয়ে আজকে এসেছে। আজকে তো সারা সকাল থেকে, মানে এখন দুপুর হয়ে গেছে, নিচে রান্নাবান্না চলছে, রান্নাবান্না করছিলাম, তো তার জ্বালায় এখন গিফটগুলো খোলা হচ্ছে। ভেবেছিলাম যে খাওয়া দাওয়ার পরে দিদিরা বাড়ি চলে যাবে, তো তার আগে গিফটগুলো দেখা হবে, কিন্তু সে এত ভীষণ বিরক্ত করছে, চলো পার্থ বলছে এক্ষুনি গিফটগুলো খুলবো। আর নিচে ভীষণ হই হচ্ছে, তার জন্য আমি উপরে এসে একটুখানি ভিডিওটা কন্টিনিউ করে নিলাম। চলো গিফটগুলো খুলছে দেখি। যার গিফট সে একেবারে পরিপাটি হয়ে বসে পড়েছে খোলার জন্য, দেখেছো পাকা বুড়ো আমার। এখানে মিম্পু একটা গিফট খুলে ফেলেছে, চলো দেখি এটা কি রয়েছে। এটা হচ্ছে ইলেকট্রিক হিটিং কাপ। তো এটাতে তুমি জল টল গরম করতে পারবে বা আরও অন্যান্য কিছু খাবার তৈরি করা যায়। আরও একটা দেখো পার্থ আনবক্সিং করেছে, ওটা হচ্ছে ইলেকট্রিক কেটেল। এটা তো সবাই জানে কি হয়। তো জিনিসগুলো বেশ সুন্দর হয়েছে, প্রায় দুটো জিনিস একই টাইপের। তৈরি করা ওটা মেকা, আচ্ছা ওইটাতে গরম জলটা করে এবার সেই কফি টফি করে না, গরম জলটা করে, হ্যাঁ ওই তো মাল, ওইটা ওটা প্যাকেজ সিস্টেম না, ওটা জাস্ট দেখে ওর উপর বসানো। দাদুকে আমার দেখানোই হয়নি। হ্যাঁ একটু হাই হ্যালো কিছু করো। ঐশী একটা খুলছে, দেখো এটাতে মিল্টনের টিফিন বক্স রয়েছে। তো এইগুলো আমি ইউজ করছি, একটা একটা চ্যাপ্টা মতন বক্স লম্বা, আর দুটো ছোট ছোট বাটি টাইপের রয়েছে। তো এগুলো ভীষণ সুন্দর। আর ঐশী নিয়ে নিচ্ছে এটা নিয়ে নাকি ওই স্কুলে যাবে, তো এটা দেখতেও ও দেবে না, ওর বাবা চাইছে দেখবে বলে দেবে না। এই এতক্ষণে একটা সুন্দর জিনিস বেরিয়েছে, হ্যাঁ ভীষণ সুন্দর জিনিস। এটা এটা ভীষণ ইচ্ছা ছিল কেনার, তো পেয়ে গেল, মিটে গেল, কিনতে আর হবে না। বাচ্চাদের গিফট আইটেমে এই খেলনাগুলো দেখলে না ভীষণ মনটা খুশি হয়ে যায়, মানে বাচ্চাদের তো বিশেষ করে। আর ওই যে দিদির হাতে টেডিটা দেখছো, এইরকম টেডি দুটো পেয়েছে, এরকম বড় বড় টেডি। আর এদিকে পেয়েছে স্টিলের অনেকগুলো গামলা, স্টিল আছে, তারপরে তোমার ওটা কি বলে পেতলের রয়েছে, পেতলের থালা বাসন, মানে গামলা রিকাবি অনেকগুলো পেয়েছে এখানে। ওই আইটেমগুলো আর খোলা হচ্ছে না। স্টিলের থালা বাসনও রয়েছে, পিতলের রয়েছে, আর এদিকে স্টিলেরই গামলা রয়েছে। আর এই জামাটা দেখো কত কিউট, এটা এই দুর্গাপুজোতে আমি পরাচ্ছি ওকে, ভীষণই কিউট। অনেক জামা পেয়েছে, সেইগুলো আমি পরে আরেকদিন পুজোর টাইমে তোমাকে বার করে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এখন এই জিনিসগুলো দেখে নিই। জামাইবাবু সব ঐতিহ্যের জামা আনবক্সিং করছে। তো এতেও রয়েছে একটা জামা, জামাগুলো খুলে খুলে না পরে তোমাদেরকে দেখাবো ভালো করে, এখন এত খুলতে গেলে অনেক বেলা হয়ে যাবে। বাহ ওই দিকে দেখো আরও একটা খেলনা পেয়েছে, এটা গান পেয়েছে। যাই একটা করে খেলনা বেরোচ্ছে না, ঐতিহ্যর থেকে ঐতিহ্য দিদির বেশি আনন্দ, সে নাচছে একেবারে যাই খেলাগুলো বেরোচ্ছে। ওরে বাবরে বাবরে, কি ঘড়ি, একটা ঘড়ির দরকার, চল ঘড়িটা করতে। হ্যাঁ বাইরে একটা ঘড়ি নেই, ওইখানটায় ঘড়িটা লাগালে সব থেকে বেটার হবে, সবাই দেখতে পাবে। এরকম জায়গা একটা ব্রেক দিতে, ওই ল্যাম্পের তলা একটা ব্রেক দিতে। ঘড়িটা এই জায়গাটাই বেশি ভালো লাগবে। হ্যাঁ জামাগুলো একটা এইদিকে দেখো জামাইবাবু বের করছে একটা দোলনা, আর ওইটাতেও একটা গাড়ি টাইপের দোলনা রয়েছে। এগুলো আমি পরে খুলে দেখাচ্ছি, এগুলো কিন্তু ছোট হবে, এগুলো মানে ঐতিহ্য ইউজ করতে পারবে না। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখাবো। আর এই দেখো একটা হিমালয়া সেট পেয়েছে, এখন আর জনসন নেই, হিমালয়া নেই না, এখন হিমালয়াটাই বেশি ব্যবহার হয়। আর এই দেখো এই ঐতিহ্যের একটা এইরকম গাড়ি আছে,
যেটা দিয়ে ছোটাছুটি করে, কিন্তু এই গাড়িটাও ইউজ করতে পারবে না এখন, ওইটাতেই ভালো করে মানে আর হয় না এখন, এবার পড়ে যায়, বড় হয়ে গেছে না। দেখো আমাদের সবাই মিলে গিফট খোলা চলছে, একা একা খুলতে বোর হয়ে যাবে। আর ওই দেখো আরও একটা সুন্দর জিনিস, পাজেল গেমসগুলো এগুলো। এই দেখো দাদু বের করেছে গাড়িটা, বেশ সুন্দর দেখতে লাগছে, বাট ঐতিহ্য হবে না। আর মিমপুর হাতে একটা ওয়াটার বোতল। এই জামাটাও সুন্দর কিন্তু বড্ড ছোট, একদম নিউ বর্নের, এটাও হবে না। আসলে কি হয়েছে বলো তো, ন্যাচারালি ছেলেদের অন্নপ্রাশন হয় 6 মাসে, তো সেই হিসাবে এই জিনিস দিয়েছে অন্নপ্রাশনের, কিন্তু আমাদের তো অনুষ্ঠানটা পরে হয়েছে 10 মাসে, সেই হিসাবে না জিনিসগুলো ছোট হয়ে গেছে। যাকগে, জামাইবাবু আরও জামা বার করছে, কিন্তু আমি এই জামাগুলো না তোমাদেরকে একদিন ভালো করে পরে দেখাবো, কারণ কি অনেক জামাই আছে দেখানো হচ্ছে না, আর আরও সুন্দর সুন্দরভাবে জামাগুলোকে দেখাতে হবে। আর জানো ঐতিহ্যর সঙ্গে কিন্তু ঐশীও জামা পেয়েছে। হ্যাঁ, সেইগুলোও পরে দেখাবো, ঠিক আছে, একসঙ্গে দেখিয়ে দেবো। পার্থ একটা কাচের বাটির সেট আনবক্সিং করলো, আর এটা একটা ওয়াটার বোতল। না কি হবে বল নাকি কি রাখবে? ঐশী একটা ক্যাডবেরি সেলিব্রেশন পেয়েছে, এইসব তো ঐশীরই মজা, এই আর কি। এটা ঐশীর জামা। জামাইবাবু আরও একটা জামা আনবক্সিং করছে, তো এটা জামা না, এটা ব্লেজার, বেশ সুন্দর হয়েছে, এটা মাসি দিয়েছে। এইগুলো যখন দেখাবো, আমি তো প্রত্যেক কটা জানি না, যেটা যে দিয়েছে বলবো। প্রত্যেকগুলো মানে হাতে দিচ্ছে, কে কোনটা দিচ্ছে মনে রাখা ভীষণ কঠিন, আর বোঝাও যায় না। যাই হোক, যেগুলো এই নিজেদের মধ্যে মানে আগে দিয়েছে সেগুলো আর কি মনে আছে। আর এটাও দেখো, এটা একটা খাবার সেট, মানে ঐতিহ্যরই সমস্ত কিছু খাবার সেট। আর ঐতিহ্য যে এগুলো পেয়েছে, মানে সোনার উপর জিনিসগুলো পেয়েছে, সেগুলো পরের ভিডিওতে পোস্ট করব, কারণ এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর আমি এই ভিডিওটা এখন এখানেই এন্ড করে দেব, গিফট আনবক্সিংয়ের পার্ট 2 নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো পার্ট হবে, একদিন জামা দেখাবো, একদিন সোনার উপর জিনিসগুলো দেখাবো, ঠিক আছে? চলো টাটা, আবার দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। হ্যাঁ পাপা টাটা বলে দাও তো, টাটা।